প্রিয় ছাত্রছাত্রীরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আমরা আজ ক্লাস 7-এর লেসন 1 দ্য বুক অব নেচার এই টেক্সটটা আজ আমরা পড়ব। তার আগে একটা ইম্পর্টেন্ট কথা, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখো, আমরা পড়া শুরু করছি। দ্য বুক অব নেচার। বুক মানে তোমরা জানো বই, এবং নেচার মানে প্রকৃতি, অর্থাৎ প্রকৃতির বই। কার লেখা? জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন একজন, এখানেই দেওয়া আছে, ওয়াজ এ গ্রেট ফ্রিডম ফাইটার, অর্থাৎ মহান স্বাধীনতা সংগ্রামী, অ্যান্ড দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া, অর্থাৎ স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী। হি ওয়াজ এ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল, এবং তার সঙ্গে সঙ্গে তিনি একজন ভালো লেখক ছিলেন। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি আর সাম অফ হিজ নোটেড ওয়ার্কস। এগুলো কয়েকটা তার উল্লেখযোগ্য বই। During the late 1920s, he wrote a series of letters to his young daughter Indira to share his ideas. বলছে 1920 সালের শেষের দিকে তিনি একগুচ্ছ চিঠি লিখেছিলেন তার মেয়ে কে ছিলেন? ইন্দিরা গান্ধী। তিনি ছিলেন ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তো সেই মেয়েকে তিনি একগুচ্ছ চিঠি লিখেছিলেন তার চিন্তাভাবনা মেয়ের সঙ্গে শেয়ার করার জন্য। শুধু চিন্তাভাবনা নয়, আইডিয়াস, থটস অ্যান্ড নলেজ উইথ হার। দিস লেটার্স আর লেটার compiled into a book titled Letters from a Father to His Daughter. পরবর্তীকালে এই চিঠিটা একটা বইয়ের আকারে বেরিয়েছিল। এই বইটার নাম ছিল লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার। দি প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সার্ট ফ্রম দ্য বুক। এই যে প্রেজেন্ট টেক্সটটা তোমাদের দিয়েছে, এটা ওই বই থেকেই সংগৃহীত করা হয়েছে। চলো আমরা পড়াটা শুরু করি। When you and I are together, you often ask me questions about many things and I try to answer them. When মানে যখন, you and I are together, যখন তুমি এবং আমি একসাথে থাকি, you often মানে প্রায়, তুমি প্রায় ask me questions, অর্থাৎ তুমি প্রায় আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করো, about many things, বিভিন্ন জিনিস নিয়ে, and এবং I try, আমি চেষ্টা করি, to answer them, তাদের উত্তর দেওয়ার। অর্থাৎ এমনভাবে চিঠি তিনি লিখছেন তার মেয়েকে যেন তার মেয়ে তার সামনেই আছে। কেমন সুন্দরভাবে তিনি বলেছেন যে যখন তুমি আর আমি একসাথে থাকি তখন তুমি আমাকে বিভিন্ন জিনিস নিয়ে প্রশ্ন করো এবং আমি তাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। কিন্তু নাও, এখন, দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, অর্থাৎ তুমি এখন মুসৌরিতে আছো। তুমি মানে কে? তাহলে ইন্দিরা গান্ধী তখন মুসৌরিতে আছেন। অ্যান্ড আই অ্যাম ইন এলাহাবাদ, আমি এলাহাবাদে আছি। যাই হোক, তখনও তিনি, যখন চিঠিটা লেখা হচ্ছে তখনও তিনি ইন্দিরা গান্ধী হয়ে ওঠেননি, আমি বললাম, কিন্তু তখন তিনি ইন্দিরা, তার মেয়ে ইন্দিরা, তাকে বলছেন যে তুমি এখন মুসৌরিতে আছো। অর্থাৎ দেন ইন্দিরা ওয়াজ ইন মুসৌরি অ্যান্ড পণ্ডিত জওহরলাল নেহেরু ওয়াজ ইন এলাহাবাদ। তখন ইন্দিরা মুসৌরিতে ছিলেন আর পণ্ডিত জওহরলাল নেহেরু এলাহাবাদে ছিলেন। উই ক্যান নট হ্যাভ দিস টক্স, আমাদের মধ্যে এই সমস্ত কথাবার্তা আর হচ্ছে না। I am therefore going to write to you from time to time short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. বলছে আমি therefore মানে সেই জন্য, going to write to you, তোমাকে লিখতে চলেছি, from time to time, অর্থাৎ আমি তোমায় লিখবো, বারবার লিখবো। শর্ট অ্যাকাউন্টস মানে ছোটো ছোটো ঘটনা, অফ দ্য স্টোরি, ছোটো ছোটো কারণ, অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, আমাদের এই যে পৃথিবী, আমাদের পৃথিবীর ছোট ছোট ঘটনার বর্ণনা লিখব। শুধু পৃথিবী নয়, অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ, গ্রেট অ্যান্ড স্মল, ইন্টু হুইচ ইট ইজ ডিভাইডেড, এবং অনেক দেশ, বড় ছোট, যে সমস্ত দেশে এই পৃথিবীটা বিভক্ত, ডিভাইডেড মানে বিভক্ত, তাদের কাহিনী আমি তোমাকে সময়ে সময়ে বলবো। ইউ হ্যাভ রেড লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি, তুমি ইংলিশ হিস্ট্রি মানে ইংরেজদের ইতিহাস, অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি মানে ভারতীয় ইতিহাস সম্পর্কে খুব অল্পই পড়েছ। বাট ইংল্যান্ড ইজ অনলি এ লিটল আইল্যান্ড অ্যান্ড ইন্ডিয়া, দো এ বিগ কান্ট্রি, ইজ অনলি এ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস। বলছে কিন্তু ইংল্যান্ড ইজ অনলি এ লিটল আইল্যান্ড, ইংল্যান্ড হলো একটা ছোট আইল্যান্ড মানে দ্বীপ, এবং ইন্ডিয়া ভারতবর্ষ, দো মানে কি, যদিও এ বিগ কান্ট্রি, যদিও একটা বড় দেশ, ইজ অনলি
এ স্মল পার্ট, শুধুমাত্র একটা ছোট অংশ অফ দ্য আর্থ সারফেস, পৃথিবীর উপরিভাগের একটা ছোট অংশ। ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, we must think of all the countries and all the peoples that have inhabited it, and not merely of one little country where we may have been born. বলছে যদি, ইফ মানে যদি, উই ওয়ান্ট টু নো আমরা জানতে চাই, সামথিং কোনো কিছু, অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড আমরা যদি এই পৃথিবীর কোনো গল্প জানতে চাই, অফ আওয়ার্স আমাদের এই পৃথিবীর গল্প যদি আমরা জানতে চাই, উই মাস্ট থিঙ্ক আমরা অবশ্যই ভাববো কি নিয়ে, অফ অল দ্য কান্ট্রিজ সমস্ত দেশ, অ্যান্ড অল দ্য পিপলস সমস্ত লোকজন, দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট এই যে পৃথিবীতে যে সমস্ত দেশ আছে, যে সমস্ত লোকজন আছে, সবার কথা আমাদের ভাবতে হবে। যদি আমরা আমাদের পৃথিবীর কোনো গল্প জানতে চাই, তাহলে পৃথিবীতে যে সমস্ত দেশ আছে এবং যত লোকজন বাস করে তাদের সবার কথা আমাদের ভাবতে হবে। অ্যান্ড নট মেয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি, শুধুমাত্র, মেয়ারলি মানে শুধুমাত্র একটা দেশের কথা ভাবলেই হবে না, যে হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন, যেখানে আমরা জন্মেছি শুধু সেখানকার কথা, সে দেশটার কথা ভাবলে হবে না। তাহলে পৃথিবীর গল্প জানতে গেলে আমাদেরকে কি করতে হবে, এই পৃথিবীর যত দেশ আছে, যত মানুষ আছে, সবার কথা ভাবতে হবে, শুধুমাত্র নিজের যে দেশে জন্মেছি ওটা ভাবলে হবে না। আই অ্যাম অ্যাফ্রেড আই ক্যান অনলি টেল ইউ ভেরি লিটিল ইন দিস লেটার্স অফ মাইন। আই অ্যাম অ্যাফ্রেড মানে আমি ভয় পাচ্ছি, আই ক্যান টেল ইউ আমি তোমায় বলতে পারবো, ভেরি লিটিল খুব অল্প, ইন দিস লেটার্স অফ মাইন আমার এই চিঠিগুলোতে আমি অল্পই তোমাকে বলতে পারবো, বাট দ্যাট লিটিল আই হোপ উইল ইন্টারেস্ট ইউ, কিন্তু সেই অল্প যেটা আমি বলবো আমি আশা করি উইল ইন্টারেস্ট ইউ, সেটা তোমার মধ্যে আগ্রহ তৈরি করবে, অ্যান্ড মেক ইউ থিঙ্ক এবং তোমাকে ভাবাবে, অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হোল এই পৃথিবীটাকে সম্পূর্ণ করে ভাবাবে, যে এই পৃথিবীটা, আমি একটা শুধুমাত্র দেশে থাকি না, আমি শুধুমাত্র ভারতবর্ষে থাকি না, আমি একটা পৃথিবীতে থাকি, এই পুরো পৃথিবীটা সম্পর্কে তোমাকে ভাবিয়ে তুলবে, অ্যান্ড অফ আদার পিপলস ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, এবং এখানে যে লোকজনেরা থাকে তাদেরকে আমাদের ভাই এবং বোন বলে আমাদের ভাবিয়ে তুলবে। When you grow up, you will read about the story of the earth and her peoples in fat books, and you will find it more interesting than any other story or novel that you may have read. বলছে যখন, when মানে যখন, you grow up যখন তুমি বড় হবে, you will read তুমি পড়বে, about the story of the earth পৃথিবীর গল্প, and her peoples এবং তাদের লোকজনের কথা তুমি পড়বে, কোথায়, in fat books মোটা মোটা বইতে, অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং তুমি এটা দেখবে আরও বেশি আকর্ষণীয়, দ্যান এনি আদার স্টোরি অর নোভেল দ্যাট ইউ মে হ্যাভ রেড তুমি যে সমস্ত গল্প বা নোভেল মানে উপন্যাস তুমি যে পড়েছো তাদের থেকে দেখবে এই পৃথিবীর গল্প, পৃথিবীর লোকজনের গল্প আরও বেশি ইন্টারেস্টিং, আরও বেশি আকর্ষণীয় মনে হবে। You know, of course, that our earth is very, very old, millions and millions of years old. তুমি জানো, অফকোর্স অবশ্যই, যে আমাদের পৃথিবী খুব খুব পুরনো। কত পুরনো? মিলিয়ন্স মানে লক্ষ, লক্ষ এবং লক্ষ বছরের পুরনো। অ্যান্ড ফর এ লং টাইম দেয়ার ওয়ার নো মেন অর ওম্যান লিভিং ইন ইট, এবং দীর্ঘদিন ধরে এখানে কোনো মহিলা বা পুরুষ মানে নরনারী কেউ থাকতো না। বিফোর দ্য মেন কেম দেয়ার মানুষ সেখানে আসার আগে ওয়ার অনলি অ্যানিম্যালস শুধু প্রাণীরা ছিল। অ্যান্ড বিফোর দ্য অ্যানিম্যালস মানে প্রাণীদের আগে দেয়ার ওয়াজ এ টাইম এমন একটা সময় ছিল হোয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ যখন পৃথিবীতে কোনো নো কাইন্ড অফ লাইফ মানে কোনো ধরনের জীবনের এক্সিস্টেড মানে অস্তিত্ব, কোনো ধরনের জীবনের অস্তিত্বই ছিল না। ইট ইজ ডিফিকাল্ট টু ইমাজিন দিস ওয়ার্ল্ড অফ ours which is so full today of all kinds of animals and men. বলছে ইট ইজ ডিফিকাল্ট এটা খুব কঠিন, কি এটা কঠিন, টু ইমাজিন দিস ওয়ার্ল্ড, ইমাজিন মানে কল্পনা করা, আমাদের এই পৃথিবীটাকে কল্পনা করা, ভাবো তো এই পৃথিবীটাকে, অফ আওয়ার্স আমাদের এই পৃথিবীটা হুইচ ইজ সো ফুল টুডে যেটা আজ এত ভর্তি মানে এত লোক, এত প্রাণী, এত প্রাণী, অফ অল কাইন্ড অফ অ্যানিমালস অ্যান্ড মেন, টু বি উইদাউট দেম যে সেগুলো ছাড়া
তোমরা নিজেরাই চোখ বন্ধ করে একবার ভাবো, যে পৃথিবীতে আমরা আছি, যেটাতে আজকে এত মানুষ গিজগিজ করছে, এত প্রাণী, বলছে এমন একটা সময় ছিল কোনো মানুষ ছিল না, কোনো প্রাণী ছিল না, পুরো পৃথিবীটা ফাঁকা ছিল। কি ইন্টারেস্টিং না এই গল্পটা? দেখো, বাট সায়েন্টিস্ট অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স টেল আস দ্যাট there was a time when the earth was too hot for any living being to live on it. বলছে কিন্তু সায়েন্টিস্ট মানে বিজ্ঞানীরা অ্যান্ড দোজ এবং তারা হু হ্যাভ স্টাডিড, যারা পড়াশোনা করেছে, অ্যান্ড থট এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স, এবং এই সমস্ত নিয়ে থট মানে ভেবেছে, এই সমস্ত বিষয়ে ভেবেছে, টেলাস আমাদেরকে বলছে যে দেয়ার ওয়াজ এ টাইম, এমন একটা সময় ছিল, হোয়েন দ্য আর্থ ওয়াজ, যখন পৃথিবীটা ছিল টু হট মানে খুব গরম ছিল, ফর এনি লিভিং বিং, লিভিং বিং মানে প্রাণী, টু লিভ অন ইট, যে এতটাই গরম ছিল যে কোনো প্রাণী এতে থাকতে পারতো না। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, এবং আমরা যদি তাদের বইগুলো পড়ি, অ্যান্ড স্টাডি দ্য রকস অ্যান্ড দ্য ফসিলস, ফসিলস মানে কি জীবাশ্ম, এবং পাথর এবং জীবাশ্ম নিয়ে গবেষণা করি বা পড়ি, ফসিলস মানে দ্য রিমেন্স অফ ওল্ড অ্যানিমালস, যেটাকে জীবাশ্ম বলছি, উই ক্যান আওয়ারসেলফ সি দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো, তাহলেই আমরা নিজেরাই, উই ক্যান আওয়ারসেলফ মানে আমরা, সেলফস মানে আমরা নিজেরাই, সি আমরা নিজেরাই দেখব যে দিস মাস্ট হ্যাভ বিন সো, এটা এরকমই ছিল, যে পৃথিবীটা তাহলে কেমন ছিল, একটা টাইম এতটাই গরম ছিল যে কোনো প্রাণী এখানে বাস করতে পারতো না। তাহলে আজ আমরা পার্ট 1-এ এটা এতটাই পড়লাম, দ্য বুক অব নেচার। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমরা যদি নতুন হও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকেই আমার চ্যানেলের সঙ্গে আছো তাদের অনেক অনেক ধন্যবাদ।